আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পারতেছেন একটি ব্লেন্ডারের বাটি। তো এই ব্লেন্ডারের বাটিটি রিপেয়ারের জন্য আসছে আমার কাছে। কাস্টমার জানিয়েছেন এটি ব্লেন্ড করার সময় বিকট আওয়াজ হয় এবং পানি পড়ে এটা দিয়ে এবং মশলাগুলো কালো হয়ে যায়। এটা কেন হয়, কী কারণে হয়, এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কীভাবে রিপেয়ার করবেন এটি আমি আজকে দেখিয়ে দিব আপনাদের। ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, কোনো রকম টানা ইসরা না করে শেষ পর্যন্ত দেখুন, আসলে অনেক কিছু শিকার আছে। তো এই বাটিগুলো, বিশেষ করে প্লাস্টিকের যে বাটিগুলো, এই বাটিগুলো কাজ করা খুবই রিস্ক, তবে আমি করে দেখাবো আপনাদের। এই প্লাস্টিক বাটিগুলো রিস্ক এই জন্য যে এর যে কাটা আছে এবং বুশ আছে, এই বুশটা বের করার সময় অনেক সময় দেখা যাচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই কাটাটা খোলার জন্য একটি কাপড় দিয়ে কাটাটাকে ধরে নিচ্ছি। এখন এই চাকাটাকে ডাইন পাশে ঘুরিয়ে দিবেন, কারণ এগুলো হচ্ছে উল্টা পেঁচ। এভাবে ডাইন পাশে ঘুরিয়ে দিলে খুলে যাবে আর বাম পাশে ঘুরালে টাইট হবে। তো দেখেন আমি কাটাটি বের করে নিচ্ছি, এভাবে আপনারাও কাটাটা বের করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কাটাটি গসতেছে এবং এই কারণেই শব্দ হয়। এই কাটাটি ক্ষয় হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করেন, দেখেন এখানে জং এসে গেছে। এই যে বুশের ভিতরে ক্ষয় হয়ে গেছে, যার কারণে এই শেপটাও ক্ষয় হয়ে গেছে। তো এই বুশটা বড় হয়ে গেছে, যার কারণে শব্দ হয়। দেখেন এটা এইভাবে গজার কারণে কিন্তু বিকট আওয়াজ হয় যখন ব্লেন্ড করা হয়। ব্লেন্ডার যখন চালানো হয় তখন অনেক আওয়াজ হয় এবং এই যে ছিদ্রটা বড় হয়ে যাওয়ার কারণে এই ছিদ্র দিয়েই কিন্তু পানিটা বের হয়। এখন আমাদের এই বুশটাকে বের করতে হবে। বুশটা বের করার জন্য এরকম একটি শ্যাপ নেবেন আপনারা, তাহলে আর রিস্ক থাকবে না। প্লাস্টিকের বাটি অনেক সময় দেখা যায় বুশটা বের করার সময় প্লাস্টিকের বাটি ভেঙে যায় বা ফেটে যায়। তো এরকম জোগান নেবেন, নিয়ে এরকম একটি বেনা নেবেন, নিয়ে আস্তে আস্তে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে বুশ এবং কোনো রিস্ক থাকবে না। অনেকে আমাকে কমেন্ট করেন আপনারা যে স্যার এই বাটিগুলো বুশ বের করতে যেয়ে বাটিটা ফেটে গেছে বা ভেঙে গেছে, তো কেন ভেঙে গেল? তো এইগুলা জোগান না থাকলে কিন্তু ডাইরেক্ট আপনি বুশের উপরে যদি বাড়ি দেন হাতুড়ি দিয়ে, তাহলে কিন্তু বাটি ভেঙে যেতে পারে। দেখেন এই যে বুশ, এই বুশটা উপরেও কিন্তু জং লেগে গেছে এবং ভিতরে অনেকখানি খেয়ে গেছে, খেয়ে ফাঁকটি ছিদ্রটি বড় হয়ে গেছে, যার কারণে শব্দ হয়। তো এই কাটা এবং বুশ আমি ফেলে দিয়ে এখানে নতুন বুশ এবং নতুন কাটা লাগিয়ে দিব, তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তবে কীভাবে এটি করবেন আমি তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার কাছে সেম মাপের কাটা আছে, তবে সেম মাপের বুশ নাই। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা কীভাবে মোটিভাই কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম জিনিস দিয়ে কাজ করা অনেক সহজ, সবাই পারে প্রায়, কিন্তু যদি সেম জিনিস না পাওয়া যায় তাহলে মোটিভাই কাজ কীভাবে করতে হয় সেটাই হচ্ছে মূল বিষয়। তো দেখেন এই শেপটি নতুন, এই কাটাটা নতুন, এবং এই যে আমার কাছে ডাইন হাতে বুশটা দেখতেছেন পিতলের, এবং এটি হচ্ছে লোয়ার বুশ। তো এই পিতলের বুশটা আমি এখানে লাগিয়ে দিব। তো পিতলের বুশটা একটু প্রবলেম আছে, সেটি হচ্ছে এটি গায়ে একটু চিকন এবং বাম পাশের যে বুশটা আছে সেটি হচ্ছে গায়ে মোটা, মানে বাহির সাইডটা একটু মোটা আছে। তো এটা কীভাবে বুঝবেন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি সহজভাবে। এবং ডাইন পাশের বুশটা একটু লম্বা আছে। তো লম্বা কোনো ফ্যাক্ট না, যদি বেশি লম্বা হয় দুইটা একটা ওয়াশার দিয়ে দিলেও চলে। তো দেখেন এটা আমি দেখিয়ে দিচ্ছি, এই বুশটা কিন্তু সহজভাবে ঢুকবে না এর ভিতরে, হাতুড় দিয়ে বাড়ি দিয়ে ঢুকাতে হবে। আর এটি কিন্তু সহজভাবে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটি লুজ হয়ে গেছে, মানে এই বুশটা একটু গায়ে পাতলা আর এই বুশটা একটু গায়ে মোটা, পুরোনোটা, দেখতে পাচ্ছেন তফাৎ। তো মাঝখানে ভিতরে ছিদ্রটা বড় হয়ে গেছে, কিন্তু পিতলের যে বুশটা আছে ভিতরে ছিদ্রটা ঠিক আছে, কিন্তু বাহিরে একটু গায়ে পাতলা হওয়ার কারণে এটি লুজ হচ্ছে বডির ভিতরে। এভাবে লুজ লাগানো যাবে না, তাহলে বুশটি কাটাটি নিচের দিকে চলে যাবে। এই নতুন এই বুশটাকে টাইট করার জন্য একটু টেকনিক খাটাতে হবে আমাকে। দেখেন আমি এখানে তাতাল গরম করে একটু পাঞ্চ করে নিচ্ছি, যেহেতু এটা প্লাস্টিকের বাটি, তাতাল গরম করে একটু পাঞ্চ করে নিয়ে এই বুশটাকে লাগিয়ে দেব। তো পাঞ্চ করে নিতে হবে একটু, দুই পাশ থেকে পাঞ্চ করে নেবেন। পাঞ্চ করে নিলে একটু ভিতরের দিকে আইদ্র খাইদ্র হয়ে গেলে এই বুশটা টাইট হয়ে যাবে, ঢুকবে না সহজে, এবং টাইটভাবে ঢুকাতে হবে বুশ, সেজন্য আমরা একটু পাঞ্চ করে নিচ্ছি। তবে বেশি পাঞ্চ করবেন না, সামান্য সব দিকে ঘুরায় ঘুরায় একটু একটু করে
পাঞ্চ করে নেবেন, তাহলেই হবে। তো এটি হচ্ছে মূল টেকনিক। অনেকে জানেন না, বোঝেন না, আমাকে কমেন্ট করেন যে স্যার যে বুশগুলো আমরা লাগাবো সেই বুশগুলো গায়ে পাতলা, লুজ হচ্ছে, কিভাবে টাইট দিব। অনেকে আঠা দিয়ে দেন, সুপারগুলো দিয়ে দেন, তারপরেও কিন্তু ফলাফল জিরো, সুপারগুলো কিন্তু থাকে না। তো দেখেন এইভাবে এখন আর ঢুকতেছে না, টাইট হচ্ছে। তো এখন আমি একে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে বাড়ি দিয়ে এটাকে বসিয়ে দিব। এই বুশটাকে, এই বুশটা আগে নিজে নিজেই ঢুকে যাচ্ছিল, এখন কিন্তু টাইট হয়ে যাচ্ছে। তো এইভাবে টাইট করে বুশটা লাগাই নিতে হয়। তবে বাড়ি দিলেই বাটি ভেঙে যেতে পারে, সেজন্য আমি এখানে একটু যোগান দিয়ে নিয়েছি নিচে। তো আপনারা এইভাবে যোগান দিয়ে কাজ করবেন, তাহলে আর বাটি ভাঙার বা ফেটে যাওয়ার ভয় থাকবে না। তো বুশটি লাগানো হয়ে গেছে দেখতে পারতেছেন। এখন এখানে আমি কাটাটি লাগিয়ে দিব, নতুন কাটা। দেখেন এই কাটার উপরে রবারের একটা ওয়াশার দিতে হয়, এবং এই যে পেনিয়ামটা দেখতেছেন, এই পেনিয়ামটি কিন্তু চেঞ্জ করে দিব, নতুন পেনিয়াম দিব, কারণ এই পেনিয়ামটি ক্ষয় হয়ে গেছে। তো এখানে আমি নতুন পেনিয়াম দিয়ে দিচ্ছি, এবং বাম পাশে ঘোরালেই কিন্তু টাইট হয়, এবং ডাইন পাশে ঘোরালে খুলে যাবে। এটি উল্টা পেচ, সবসময় এটা মাথায় রাখবেন আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার এই কাটা তো আমরা খুলতেই পারতেছি না, কাটা খুলবে কি করে? আপনারা তো বাম পাশে ঘুরান, সেই জন্য কিন্তু খুলে না। এটা হলো উল্টা পেচ, বাম পাশে টাইট হবে এবং ডাইন পাশে ঘুরালে লুজ হবে, খুলে যাবে। তো আজকে আপনাদের আমি দেখিয়ে দিলাম। তো এখন দেখেন কোনো শব্দ নাই, আগে বিকট যে আওয়াজ হতো সেই আওয়াজটি এখন নাই, এখন স্বাভাবিক আওয়াজ হচ্ছে এবং স্মুথলিভাবে সুন্দরভাবে চলতেছে। তো পুরো বাটিটা লাগিয়ে আমি আবারও দেখিয়ে দেবো আপনাদের যে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এইভাবে কাজ করবেন আপনারা। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো আমি ইনশাল্লাহ। তো আমি এখানে গ্যাসকেট লাগিয়ে এই উপরে বাটিটাও লাগিয়ে দিচ্ছি। এই বুড়ো বাটি লাগানোর পরেও দেখবো আমি চালিয়ে যে কোনো সমস্যা আছে কি নাই। তো আশা করি এই সমস্যার সমাধান হয়ে গেছে। এভাবে আপনারা কাজ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।